অক্টোবর মাসে কিন্তু একটা ধামাকা একটা ডিসকাউন্ট আছে আপনাদের সবার জন্য। বাইক পারচেজ করলে পেয়ে যাবেন 2000 টাকা ক্যাশব্যাক অফার। আমরা যে বাইকটা দেখাচ্ছি সেটা MOTRS ভার্সন 3। আপনারা সবাই জানেন যে ভার্সন 3 তিনটা কালার হয়। আপনারা দেখতে পাচ্ছেন সালোটো নতুনভাবে আমাদের মাঝে চলে এসেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। বাইক vlog.24 পক্ষ থেকে আমি আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আমি কিন্তু আজকে অবস্থান করছি ইয়ামাহা বাইকের শোরুমে। শোরুমটা হচ্ছে AS মোটরস, আর শোরুমটা অবস্থান করছে কুষ্টিয়া জেলা মজমপুর গেটে শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরের ঠিক অপোজিটে। আর এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন ইয়ামাহা বাইকের প্রত্যেকটা বাইকের কিন্তু দাম ওঠানামা করছে এবং বিশাল বিশাল ডিসকাউন্ট থাকছে। আপনারা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণটা দেখলে কিন্তু বিষয়টা A to Z জানতে পারবেন। আর আমি আপনাদের বারবারই রিকোয়েস্ট করব, এখন পর্যন্ত যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। আর বিশেষ করে যারা আমাদের অতিরিক্ত ভালোবাসেন তারা ভিডিওতে একটা লাইক করবেন। আপনারা কিন্তু একটা লাইক দিলে আমাদের ভিডিও তৈরি করার অনুপ্রেরণাটা বাড়ে। ভিউয়ার্স চলেন যাই, আর বেশি কথা বাড়াবো না, আমরা ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে। ইয়ামাহা মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল পেজ AS মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। এবং আজকে আমি আপনাদের সাথে আছি বিভা চৌধুরী। তো জানিয়ে দিব আপনাদেরকে ছোট ছোট কিছু আপডেট এবং চলে যাচ্ছি মূল আকর্ষণে। প্রথমেই যে বাইকটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন MOTRS ভার্সন 2। আপনারা সবাই জানেন ভার্সন 2 কিন্তু একটা হট কেক আইটেম, একদম হট কেকের মতো সেল করেছি আমরা এই বাইকটাকে। এবং এই বাইকটা বুকিং ছাড়া পাওয়াই যাচ্ছিল না। তো এখন আমাদের শোরুমে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে গাড়ি অ্যাভেলেবেল আছে, প্রচুর পরিমাণে আমরা রিস্টক করেছি আপনাদের সবার জন্য। এবং শোরুমে আসলে কোনো রকম কোনো ওয়েটিং বা কোনো ঝামেলা ঝঞ্ঝট ছাড়াই আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন, কোনো প্রি বুকিংয়েরও কোনো ঝামেলা থাকছে না। এবং ভার্সন 2-র প্রাইসটা একটু জানিয়ে দিব। এবং অক্টোবর মাসে কিন্তু একটা ধামাকা একটা ডিসকাউন্ট আছে আপনাদের সবার জন্য। তো প্রথমে আমি যেই বিষয়টা বলতে যাচ্ছি, আপনারা সবাই জানেন অক্টোবর মাসে কিন্তু শারদীয় দুর্গাপূজা উৎসব শুরু হয়ে গিয়েছে এবং পুরো মাস জুড়েই এই উৎসবটা চলবে, উৎসবের অফারটা চলবে। তো আপনাদের সবার জন্যই থাকছে ভার্সন 2-র জন্য 2000 টাকা ক্যাশব্যাক অফার শারদীয় দুর্গাপূজা উপলক্ষে। এবং ভার্সন 2-র দুইটা কালার হয়, আর্মাডা ব্লু কালার এবং ডার্ক নাইট ব্ল্যাক কালার। তো আমি দেখিয়ে দিচ্ছি, ওই সাইডে ব্লু কালারও আছে এবং কালারের কোনো ভ্যারিয়েন্ট নেই। আপনারা বাইক পারচেস করলে পেয়ে যাবেন 2000 টাকা ক্যাশব্যাক অফার। এরপরে চলে আসছি R15 ভার্সন 3 কাছে। R15 ভার্সন 3 নিয়ে অ্যাকচুয়ালি নতুন করে কিছুই বলার নাই। আপনারা সবাই জানেন এই বাইকটা আমাদের শোরুমে আসলেই কিন্তু সোল্ড আউট হয়ে যায়। আমি যতবার লাইভ করেছি আপনারা সবাই আমাকে একই কোয়েশ্চেন করেছেন, ভার্সন 3 কেন নেই বা কবে আসবে। তাদের জন্য এই শর্ট আপডেটটা আমি দিয়ে দিচ্ছি। ভার্সন 3 আমাদের শোরুমে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে এবং আপনারা শারদীয় দুর্গাপুজো উপলক্ষে একটা ধামাকা ডিসকাউন্ট পাবেন। এবং এটাকে একটা ব্লাস্ট বলা যেতে পারে। ব্লাস্ট বললে কোনোভাবেই ভুল হবে না, কারণ ভার্সন 3 প্রাইস 4,85,000 টাকা আপনারা সবাই জানেন। এবং এই বাইকে কিন্তু যে ডিসকাউন্টটা ছিল ওটা সরিয়ে দেওয়া হয়েছিল। আর শারদীয় দুর্গাপুজো উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন 13,000 টাকা ক্যাশব্যাক অফার। এটা বাইক লাভারদের জন্য একটা সুখবর। তো R15 ভার্সন 3 এখন আপনারা পেয়ে যাবেন 4,85,000 টাকা থেকে 13,000 টাকা ডিসকাউন্টে। আচ্ছা আপু, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনাদের শোরুমের ঠিকানাটা যদি একটু দর্শককে জানিয়ে দিতেন তাহলে কিন্তু সবার সুবিধা হতো। আমাদের শোরুমের ঠিকানা 145 মজমপুর ঝাউতলা রেঞ্জ শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরের অপোজিটে আসলে আপনারা AS মোটরসকে পেয়ে যাবেন। অথবা আপনারা আমাদেরকে কল করে আসতে পারেন, অথবা মজমপুর জেলা স্কুলের অপোজিটে আসলেও আপনারা AS মোটরসকে পেয়ে যাবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন সালোটো নতুনভাবে আমাদের মাঝে চলে এসেছে। সালোটো ব্লু কালার বাইকটা নিয়ে আপনাদের অনেক বেশি ইনকোয়ারিজ ছিল, কবে আসবে, কখন আসবে, বা বাইকটা নেই কেন, বা ব্লু কালার কি আর পাওয়া যাবে না। তো আপনাদের সবার জন্য সুখবর, যারা সালোটো লাভার আছেন তাদের জন্য 125 সিসির বাইক এবং এই বাইকে থাকছে UBS সিস্টেম, UBS টেকনোলজি এর সাথে অ্যাড করে দিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন UBS টেকনোলজি নিয়ে কিন্তু আপনাদের অনেকেরই অনেক ইনকোয়ারিজ থাকে যে UBS টেকনোলজিটা আসলে কি। UBS অর্থ হচ্ছে ইউনিফিল্ড ব্রেকিং সিস্টেম, অর্থাৎ আপনারা এখন একটা ব্রেক ধরলে একসাথে দুইটা ব্রেক কাজ করবে। আগের থেকে আরও বেশি কমফোর্টেবলভাবে আপনারা বাইকটা পাচ্ছেন, সাথে UBS টেকনোলজিও অ্যাড হয়ে গিয়েছে। এবং এছাড়াও আপনারা সবাই জানেন এই সিঙ্গেল ডিস্কের বাইক কিন্তু মাইলেজের কিং বলা হয়, একে মাইলেজের রাজা বলা হয়। তো এখন আপনারা AS মোটরসে আসলে সালোটো বাইকটা পেয়ে যাচ্ছেন। এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সালোটো ব্লু কোর ইঞ্জিন, হাই গ্রাউন্ড ক্লিয়ারেন্স, ওয়াইল্ড কমফোর্টেবল সিট এবং এছাড়া সিঙ্গেল ডিস্কের স্টাইলিশ ফ্রন্ট পার্কিং লাইট থাকছে সালোটোর সাথে। তো সবাই পারচেস করতে চলে আসবেন AS মোটরসে।
এরপরে আমরা যে বাইকটা দেখাচ্ছি সেটা ফেজার ভার্সন 2 এবং ফেজার নিয়ে আপনাদের অনেকের অনেক ইনকোয়ারিজ থাকে। তো আমি প্রথমেই বলে নিই, ফেজার কিন্তু একটা সিঙ্গেল ডিস্কের বাইক এবং এটা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল একটা বাইক। এবং ফেজার দুইটা কালার হয়, বার্নিং রেড এবং মিডনাইট ব্ল্যাক কালার। তো এখানে মিডনাইট ব্ল্যাক কালারটা শোকেস করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ফেজারের প্রাইস নিয়ে কিন্তু আপনাদের অনেকেরই অনেক আপনারা অনেক স্যাড হয়ে গিয়েছিলেন যে ফেজার প্রাইসটা হঠাৎ করে কেন বেড়ে গিয়েছে 2,99,000 টাকা, আপনারা দেখতে পাচ্ছেন। এবং অক্টোবর মাসে কিন্তু অফারটা থাকবে। তো আপনারা ফেজারও পেয়ে যাবেন 11,000 টাকা ক্যাশব্যাক অফার। সবার জন্য এটা একটা সুখবর, ফেজার লাভারদের জন্য বিশেষ করে। এরপরে আমরা যে বাইকটা দেখাচ্ছি সেটা এফজেডএস ভার্সন 3। আপনারা সবাই জানেন যে ভার্সন 3 তিনটা কালার হয়, ম্যাট রেড, ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু কালার। এবং এইখানে ম্যাট রেড কালারটা শোকেস করা আছে। এবং ভার্সন 2 ভার্সন 3 কিন্তু আহামরি খুব একটা ডিফারেন্ট না, এবিএস টেকনোলজিটা দেওয়া আছে এর সাথে। তো আপনারা যারা আরও বেশি ব্রেকিং কন্ট্রোলিং আপডেট বাইক চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট চয়েস হতে পারে, কারণ এটাতে কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস দেওয়া আছে। এবং ভার্সন 3তে কিন্তু আপনারাও পেয়ে যাবেন ক্যাশব্যাক অফার। আপনারা সবাই জানেন গাড়ির প্রাইস কিন্তু বেড়ে গিয়েছে, প্রত্যেকটা গাড়ির প্রাইস বেড়েছে। তো আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা বাইকে একটু একটু করে ডিসকাউন্ট রাখার। তো ভার্সন 3 প্রাইস 2,59,500 টাকা এবং সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন শারদীয় দুর্গাপুজো উপলক্ষে 2,000 টাকা ক্যাশব্যাক অফার। এরপরে দেখাচ্ছি একদম স্পেশাল এডিশন এফজেডএস ভার্সন 3। তো আপনারা সবাই জানেন যে ভিনটেজ স্পেশাল এডিশনে কিন্তু ডিসকাউন্ট চলছে, ভিনটেজেও পেয়ে যাবেন আপনারা ডিসকাউন্ট। এবং সেই সাথে আপনাদের জন্য আরেকটা সুখবর যে এফজেডএস ভার্সন 3 ভিনটেজে একটা সুন্দর সিট কভার, এই ব্ল্যাক কালারের সুন্দর সিট কভারটা আপনারা পেয়ে যাচ্ছেন গিফট। তো এমনিতেই ক্যাশব্যাক আছে 3,000 টাকা শারদীয় দুর্গাপুজো উপলক্ষে, রেগুলার প্রাইস 2,59,500 টাকা, 3,000 টাকা ক্যাশব্যাক অফার, সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর সিট কভার গিফট। তো যারা ভিনটেজ পারচেস করার চিন্তা ভাবনা করছিলেন তাদের জন্য এটা আর একটু বড় সুখবর। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করবেন। তো vlog.24 এর পক্ষ থেকে সবাইকে আল্লাহ হাফেজ।